হেই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ওয়েলকাম করছি নতুন একটা ভিডিওতে। আর গাইস দেখো, এখানে রয়েছে বেশ কয়েকটা পাইপ, আর এরই মাঝেই কিন্তু আমি দেখে ফেলেছি বেশ কয়েকটা টয়কে। তো প্রথমে আমি এই পাইপ থেকে বের করে নিচ্ছি একটা ইলেকট্রিক্যাল টয় অটো রিক্সাকে, বেশ কুল কালারের একটা ভেহিকেল, একটা ব্যাটারি চালিত অটো রিক্সা। তো নিয়ে নিচ্ছি আজকের কালেক্টিং বাস্কেটে। দেন কিন্তু রয়েছে আরও একটা ভেহিকেল। ওয়াও গাইস দেখো, একটা ডোরিমন স্টিকারে মোড়ানো 6 চাকার একটা ভেহিকেল, একটা ডোরিমন বাস। তো এটাকে রেখে দিচ্ছি বাস্কেটে আর দেখবো কি রয়েছে। ওয়াও গাইস দেখো, এখানে কিন্তু রয়েছে একটা জাম্বো সাইজের ভেহিকেল, একটা 8 চাকার মোটু পাতলু কন্টেইনার ট্রাক। আর বন্ধুরা, এই ভেহিকেল জুড়ে রয়েছে মোটু পাতলুর বেশ কয়েকটা স্টিকার, 8 চাকার একটা বিগ সাইজের ভেহিকেল, একটা কন্টেইনার ট্রাক। তো এটাকে রেখে আমি দেখবো আর কি রয়েছে। গাইস দেখো, এখানে কিন্তু রয়েছে একটা সুপার সিটি বাস, একটা সিটি ভেহিকেল, একটা হলুদ রঙের টয় বাস। আর এই বাসে চড়ে কিন্তু যাত্রীরা চলে যায় এক স্থান থেকে অন্য স্থানে। 4 চাকার প্লাস্টিক দিয়ে তৈরি করা এই ভেহিকেলটাকে রাখবো। আর এবার কিন্তু আমি দেখে ফেলেছি আরও একটা ভেহিকেলকে। ওয়াও গাইস দেখো, এটা হচ্ছে একটা ফুড সেলিং ভ্যান। এর মধ্যে রয়েছে বেশ কয়েকটা ফুডের স্টিকার। আর এটা কিন্তু বেশ কুল কালারের একটা ভেহিকেল, যা রয়েছে 4টা চাকা আর হেভি প্লাস্টিক দিয়ে কিন্তু এই ভেহিকেল টয়টাকে তৈরি করা হয়েছে। তো এটাকে রাখার পরে এবার কিন্তু রয়েছে একটা রেসিং মোটর বাইক। আর এই বাইকটার গায়ে রয়েছে অনেকগুলো স্টিকার। বন্ধুরা দেখো, এখানে কিন্তু দুইটা ব্যালেন্সিং হুইল রয়েছে। তো এটাকে রাখার পরে এবার কিন্তু আমি কালেক্ট করে নিচ্ছি একটা ট্র্যাক ভেহিকেলকে। গাইস দেখো, এটা হচ্ছে একটা ফায়ার টুল বক্স, একটা ফায়ার রেস্কিউ ভেহিকেল, যার উপরের দিকে রয়েছে একটা হোস পাইপ। 6 চাকার প্লাস্টিক দিয়ে তৈরি করা এই চমৎকার টয়টাকে রাখার সাথে সাথেই কিন্তু আমি দেখে ফেলেছি একটা মেটাল দিয়ে তৈরি করা একটি স্ক্যানিয়া কোম্পানির টয় ট্রাক। আর এটা হচ্ছে একটা ওয়েল ফিলিং ট্যাঙ্ক ট্রাক। গাইস দেখো, কত চমৎকারভাবে প্রিন্ট করা রয়েছে এই ভেহিকেলটার গায়ে, একটা সাদা রঙের ভেহিকেল। আর গাইস এবার কিন্তু আমি দেখে ফেলেছি একটা কনস্ট্রাকশন টয় মেশিনকে, একটা 6 চাকার সিমেন্ট মিক্সার ট্রাক। আর এটা হচ্ছে একটা মিক্সিং জার। এই জারেই কিন্তু বিভিন্ন কনক্রিটগুলোকে মিক্সিং করা হয়ে থাকে। 6 চাকার বেশ কালারফুল রিয়েলিস্টিক দেখতে এই ভেহিকেলটাকে রাখার পরে এবার কিন্তু আমি দেখে ফেলেছি আরও একটা কনস্ট্রাকশন টয়কে। আর এটা হচ্ছে একটা পাওয়ারফুল টয় মেশিন, একটা বেকো এক্সকেভেটর ট্রাক, পুরোপুরি হলুদ রঙের একটা ভেহিকেল। আর দেখো, এখানে কিন্তু রাইডারের একটা সিট রয়েছে, রয়েছে একটা হ্যান্ডেল বার। তো এটাকে রাখার পরে এবার কিন্তু আমি একসাথে দেখে ফেলেছি দুইটা ভেহিকেল টয়কে। এর মধ্যে রয়েছে একটা সবুজ রঙের ভেহিকেল, একটা জিপসি মোটর বাইক, 4 চাকার একটা চমৎকার পুরনো মডেলের জিপসি মোটর বাইক। আর বন্ধুরা, এই দুইটা হুইল দিয়ে কিন্তু এই ভেহিকেলটাকে ব্যালেন্স করা হয়ে থাকে। তো এটাকে রাখার পর এবার রয়েছে একেবারে সস্তা মানে প্লাস্টিক দিয়ে তৈরি করা একটা এয়ার বাস, একটা হলুদ রঙের এয়ার ভেহিকেল টয় এয়ারপ্লেন। এরপরে কিন্তু রয়েছে একটা ইমার্জেন্সি টয় ভেহিকেল, একটা অ্যাম্বুলেন্স, যার পিছনের দিকে রয়েছে দুইটা ডোর, সামনের দিকে রয়েছে দুইটা ডোর। একেবারে রিয়েলিস্টিক একটা ভেহিকেলের আদলেই কিন্তু এই অ্যাম্বুলেন্স টয়টাকে তৈরি করা হয়েছে। আর এটা কিন্তু মেটাল দিয়ে তৈরি করা একটা টয় অ্যাম্বুলেন্স, সাদা রঙের একটা চমৎকার টয়। এটাকে রাখার পরে কি রয়েছে আমি দেখবো। আর গাইস দেখো, চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অনেকগুলো টয় ভেহিকেল। এর মধ্যে রয়েছে একটা রেড কালারের টয় বাস। আর এটার কিন্তু রয়েছে ডাবল ডোর, বেশ লাক্সারিয়াস প্রিমিয়াম কোয়ালিটির একটা টয় বাস। এবার কিন্তু আমি একটা গ্রিন কালারের টয় ট্রেনকে তোমাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, এটা হচ্ছে একটা বুলেট ট্রেন, সবুজ এবং লাল রঙের কম্বিনেশনে কিন্তু এই টয় ট্রেন পার্টটাকে তৈরি করা হয়েছে। এটাকে রাখার পরে এবার আমি কালেক্ট করে নিচ্ছি একটা কুল কালারের মোটর বাইককে, একটা স্পোর্টস মোটর বাইক। এর গায়ে রয়েছে অনেকগুলো বাইক ভেহিকেলের স্টিকার, একেবারে লাইট ওয়েটের একটা ভেহিকেল। ওয়াও গাইস দেখো, বেশ চমৎকার অসাধারণ দেখতে একটা টয় ট্রাক, একটা সাইন ক্যারিয়ার ট্রাক কিন্তু এই মুহূর্তে আমার হাতে রয়েছে। আর এটার কিন্তু রয়েছে 4 চাকা, বেশ কুল কালারের এই ভেহিকেলটাকে রাখার সাথে সাথে এবার কিন্তু আমি কালেক্ট করে নিচ্ছি একটা কন্টেইনার ট্রাককে, একেবারে লাইট ওয়েটের একটা ভেহিকেল, একটা কন্টেইনার টয় ট্রাক। এরপরে কিন্তু রয়েছে একটা ফ্যাক্টরি টয়, একটা ফর্কলিফট। আর এর মাধ্যমে কিন্তু ফ্যাক্টরিতে এক স্থান থেকে অন্য স্থানে মালামাল নেওয়া হয়ে থাকে। সেটাকে রাখার পরে এবার কিন্তু একেবারে চিপেস্ট একটা টয় কারকে তোমাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। একেবারে সস্তা মানে প্লাস্টিক দিয়ে কিন্তু এই ভেহিকেল টয়টাকে তৈরি করা হয়েছে, যার গায়ে রয়েছে অসংখ্য স্টিকার। তো এটাকে রাখার পর এবার রয়েছে একটা ফায়ার রেস্কিউ এয়ার বাস, একটা এয়ার হেলিকপ্টার, যেটাকে তোমরা একটা ইমার্জেন্সি ভেহিকেলও বলতে পারো। গাইস দেখো, এখানে কিন্তু পুলিশ লেখা রয়েছে, বাট এটা কিন্তু একটা ফায়ার রেস্কিউ ভেহিকেল। তো এটাকে রাখার সাথে সাথে এবার আমি কালেক্ট করে নিচ্ছি একটা ফায়ার রেস্কিউ লেডার ট্রাককে, 6 চাকার বেশ কালারফুল একটা টয়। আর এটা হচ্ছে একটা এরিয়াল লেডার ট্রাক।
আর গাইস এরপরে রয়েছে একটা টায়ো বাস, সবুজ রঙের 4 চাকার একটা প্লাস্টিক মেড টয় ভেহিকেল। আর গাইস এবার কিন্তু আমি কালেক্ট করে নিচ্ছি আজকের শেষ একটা টয় ভেহিকেলকে, একটা পুলিশ ভেহিকেল, একটা পুলিশ মাইক্রো বাস। সো গাইস অলরেডি দেখে ফেলেছো এই টয় ভেহিকেলগুলোকে আমি একে একে কালেক্ট করেছি আর তোমাদের সাথে ইন্ট্রোডিউস করে দিয়েছিলাম। বেশ কালারফুল আর পছন্দের ভেহিকেল ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের আরও একটা ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।